করে যে আটা সাটা রয়েছে সেটাকে আমি কেটে নেব। So welcome to the another vlog. কম দামে বেশি হওয়া, লো ভোল্টেজও ঝড়ের গতি। So let's see and watch it. প্রচন্ড গরমে শরীর হাঁসফাঁস করছে, বাপরে কি গরম, সেজন্য বাইরে বসে আছি। বাই দ্য ওয়ে এখন প্রচন্ড গরম পড়ছে আর সেজন্যই পাখা জোগাড় করেছি। তো যাই হোক, এই পাখা তো সারাদিন আর পাখা হাওয়া করা যাবে না, তাই না? আর আজকাল লোডশেডিং তো দারুণভাবে হচ্ছে। তো এই মুহূর্তে লোডশেডিং যদি হয় তো ফ্যান তো ঘুরছে না, আর শহর বাড়িতে তো ইনভার্টার থাকে না। তো সেজন্য আমি একটা ট্রিক খুঁজে পেয়েছি। বাজারের সব থেকে কম দামে সব থেকে ভালো একটা ফ্যান খুঁজে এনেছে আপনাদের জন্য। তো খুব সুন্দর একটা ফ্যান, যে ফ্যানটা আমি এখন রিভিউ করতে চলেছি। তো আমার সঙ্গে থাকুন। ফ্যানটার বিশেষত এরকম, অল্প যদি কারেন্ট হয় বা অল্প পাওয়ারে এটা অনেক ভালো হাওয়া দেয়, প্রচণ্ড গতিতে ফ্যান ঘুরবে, অথচ এটা রোটেটিং সিস্টেম থাকবে, দারুণ ইউনিক ডিজাইন। সো লেটস গো অ্যান্ড ওপেন দ্য ফ্যান। ওকে, ও এই নিয়ে চলে এসেছি এসিসি কোম্পানির দারুণ একটা ডিজাইন। দেখুন, পুরোপুরি ইউনিক ডিজাইনের একটা ফ্যান। এই ফ্যানটি এখন আমি কাটতে চলেছি এবং এর ভিতরে কি কি আছে সেটা আমি দেখতে চলেছি। সো সর্বপ্রথমে আমাকে কি করতে হবে, এই ফ্যানের ভালো করে যে আটা সাটা রয়েছে সেটাকে আমি কেটে নেব। ওকে, আচ্ছা, ফ্যানটাকে কেটে পর এটা আমি পুরোপুরি আনবক্স টাইপ করবো। সো চলুন আনবক্স করা যাক। উফ, কাঁচিটা কোথায় রাখলাম? কাঁচি রেডি। এখন আমি এখানকার যে আঠাগুলো রয়েছে সেলো টেপ, সেগুলোকে কেটে নিলাম। ওকে, তো এখন এখানকার সেলো টেপগুলো কেটে নিলাম। এর ভিতরে কি আছে চলুন দেখা যাক। তো এটাকে প্রথমে ওপেন করতে হবে, এই একটা বক্স এবং এখানে আর একটা বক্স ওপেন করলাম। ওকে, তো এখানে একদম প্রথমে যেটা পাবেন সেটা হচ্ছে জাস্ট একটা কার্টুন পাবেন। এই কার্টুনটাকে আমি সাইডে রাখবো। এই কার্টুনটা রাখা হয়েছে মূলত এই ফ্যানটা যাতে কোনো রকম মুভমেন্ট না ঘটে এর ভিতরে। ঠিক এরপর এরকম জায়গা থেকে যদি বের করা যায় তাহলে এখানে আপনি পাবেন ফ্যানের ব্লেড, এখানে পাচ্ছেন ফ্যানের ব্লেড এবং এখানে পাচ্ছেন ফ্যানের কালার। তো যাই হোক, এটাকে সাইডে রাখি। এর পাশে কি পাচ্ছেন? ওকে, এইটা হচ্ছে মেশিন, এটা হচ্ছে ফ্যানের মেশিন এবং এটা হচ্ছে এর কি বলবো, বেস, এটাকে বলছে বেস। ওকে, আর কিছু আছে? আর রয়েছে এখানে কিছু ম্যাটেরিয়ালস। তো এখন এটাকে সেট আপ করবো আমি। এখন এগুলো সাইডে রাখলাম। এই হচ্ছে ঢোপ, এটা হচ্ছে এসিসি কোম্পানি। এখানে ফিচার্সগুলো দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। কি লেখা আছে? ইন্টারন্যাশনাল লুক অ্যান্ড স্টাইল। ইটস লুক ভেরি ভেরি অ্যাট্রাকটিভ, দ্যাটস ওয়াই ইটস কল্ড ইন্টারন্যাশনাল লুক অ্যান্ড স্টাইল। শক প্রুফ, স্পেশাল গ্রেড প্লাস্টিক বডি, টোটাল বডিটাই প্লাস্টিকের, যার কারণে টোটাল বডিটাই প্লাস্টিকের। দারুণ ফিচার্সের মধ্যে পড়ছে ইন্টারন্যাশনাল লুক অ্যান্ড স্টাইল। নাম্বার 2, শক প্রুফ, স্পেশাল গ্রেড অ্যান্ড প্লাস্টিক বডি, এর টোটাল বডিটা হচ্ছে প্লাস্টিকের। নাম্বার 3 পড়ছে এক্সট্রা পাওয়ারফুল মোটর। এখানকার যে মোটরটা রয়েছে সেটা পুরোপুরি এক্সট্রা পাওয়ারফুল এবং থাকছে এরোডাইনামিক্যালি ডিজাইন প্লাস্টিক বডিজ, ব্লেডস, এবং এর ব্লেডগুলো যেগুলো রয়েছে সেগুলো প্লাস্টিকের এবং এর পাশে ম্যাক্সিমাম এয়ার ডেলিভারি এবং এখানে প্রচুর প্রচুর ভালো মাপের বাতাস ডেলিভারি করবে। স্মুথার অসিলেশন সিস্টেম এবং এর সিস্টেমটা অনেক সুন্দর, স্মুথ এবং খুবই ভালোভাবে এটা ঘুরবে কোনো রকম সাউন্ড ছাড়াই। 3 পুশ বাটন ফর স্পিড কন্ট্রোল, 1, 2 and 3, 1, 2, 3 কন্ট্রোল মুভমেন্ট করতে পারা যাবে। এখানে থাকছে অ্যাডজাস্টেবল আপওয়ার্ড অ্যান্ড ডাউনওয়ার্ড ওয়ার্ড টিল্ট মেকানিজম। এটা উপর এবং নিচ যে দুটোর যে ডাউন, উপর নিচ করা বা পাশাপাশি টিল্ট করা, এই দুটোই একই সাথে করা যাবে। সো এতগুলো ফিচার্স রয়েছে। মিলানো 400mm রয়েছে এবং এখানে অনেকগুলো ফিচার্স রয়েছে। এখানে ব্র্যান্ড রয়েছে এসিসি সুপার ফ্যান। এসিসি সুপার ফ্যান এটা খুবই ভালো মাপের একটা ফ্যান। এর ভিতরটা দেখতে পাচ্ছেন এরকমই বক্স রয়েছে। তো এটা হচ্ছে এর মডেল অ্যান্ড ইটস লুক লাইক সেম এরকম দেখাবে। তো হাই স্পিড 400mm
এর পাওয়ার ক্যাপাসিটি রয়েছে। তো এখন আমি পেয়ে গেছি একদম প্রথমে, এটা হচ্ছে এর অরিজিনাল মেশিন এবং এটাকে আনবক্স করলাম একদম। সো এটা হচ্ছে এর মেশিন এবং এখানে যে কালারগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 1 2 3 4 কালার সিস্টেম। আর এটা হচ্ছে ফ্যানের বডি। আর এটাকে খুব সিম্পলি হাত দিয়ে খোলা যায়, সেট আপ করা খুবই সহজ। এটাকে আমি হাত দিয়ে সিম্পলি খুলে ফেলতে পারি। ওকে, দেখুন কত সুন্দর সিম্পলি। এর ভিতরে সম্ভবত একটা মেটাল সিস্টেম রয়েছে, এটা হচ্ছে সম্ভবত পিতল টাইপের এবং এখানে কিছু লিকুইড দেওয়া আছে যাতে জং না পড়ে যায়। তো যাই হোক, এটা হচ্ছে এর মোটর সিস্টেম। এটাকে আমি সাইডে রাখলাম। এর পাশে এবার আমি প্যাকেটগুলো খুলবো। এখানে আরেকটা জিনিস রয়েছে, এটা পেডাস্টাল, অর্থাৎ এটা হচ্ছে এর বেস, এর উপরে ভিত্তি করে ফ্যানটা দাঁড়িয়ে থাকবে। ওকে, তারপর আমি পেয়ে যাচ্ছি এখানে এর ব্লেড। এর ব্লেডটা দেখুন কত সুন্দর, একদম দারুণ একটা ব্লেড। এই দেখুন এর ব্লেডটা খুবই সুন্দর ব্লেড, এটা গ্লসি, এতগুলো পাখা রয়েছে, 1 2 3 4 5, 5টা এর ব্লেড রয়েছে এবং খুবই বেশি বাতাস দেবে উইদাউট এনি হেজিটেশনে। এবং এটা হচ্ছে এর ফ্রন্ট এবং আপ দুটো, এটা একসাথে লাগানো আছে। এটাকে এইভাবে আলাদা করতে হবে। সো সরি, এটাকে এইখানে যে নাট দেওয়া আছে, এই নাটটাকে খুলে স্ক্রু দিয়ে খোলার পর এটাকে আলাদা করা যাবে। সো এখন আমি নাটটাকে খুলবো। সো চলুন আমার সাথে। সো এটাকে সেট আপ করার জন্য জাস্ট একটা স্ক্রুই এনাফ, আর কিচ্ছু দরকার নেই, কারণ সবগুলোই অটোমেটিক্যালি খোলা সম্ভব। এখান থেকে এই নাটটাকে আমি জাস্ট এখান থেকে ঢেলা দিয়ে নেব, তারপর ইজিলি এটাকে আমি এখান থেকে আলাদা করতে পারবো। সো আমাকে আরেকটু নাটটা ঢেলা দিতে হবে। এখানে স্ক্রু সিস্টেম রয়েছে। সো এটাকে আমি ঢেলা দিলাম এবং ইজিলি দুটো আলাদা করে নিলাম আমি। ওকে, এবার আমাকে কি করতে হবে, এই যে বেসটা রয়েছে, এই বেসটা ঠিক এরকম জায়গাতে দেখুন, এখানে যে কর্ডটা রয়েছে, এই কর্ডটা ঠিক এই লেভেলে থাকবে। এখানে একটা গর্ত টাইপ আছে, এখানে এই লেভেলে থাকবে এবং এটা জাস্ট এখানে এইভাবে পুশ করে দিতে হবে। এটা রয়েছে পেডাস্টাল, এখানে জাস্ট এইভাবে পুশ করে দিলে এটা হয়ে যাবে এরকম। তো এখন আমি এটাকে পুশ করে দেবো। প্রথমে দেখতে হবে এই যে লেভেলটা আছে, এই লেভেলটা এর সাথে আগে এখানে ঢুকিয়ে নিতে হবে। তারপর ওকে, আমি জাস্ট এটাকে এইভাবে পুশ করে দিলাম। দেখুন কত সুন্দর সেট হয়ে গেল এবং এটা খুব সহজেই এটা এইভাবে রাখা যাবে। এটা এখানে দেখতে পাচ্ছেন, এটাকে এইভাবে এখন আপনি রাখতে পাচ্ছেন। দেখুন এভাবে এটাকে আপনি রাখতে পাচ্ছেন, খুব সুন্দর। প্রচণ্ড গরম পড়ছে, সেজন্য বাইরে এসে ভিডিওটা বানাচ্ছি। তো যাই হোক, এটাকে আমি টিল্ট করে নিলাম, খুব সুন্দর দেখাচ্ছে। এরপর আমার যেটা কাজ হবে সেটা হচ্ছে এই যে ব্লেডটা দেখছেন, এই ব্লেডের এই পিছে যেটা থাকবে সেটা এই মুখে মুখে দিতে হবে এরকম। এবং এখানে যে একটা বক্স রয়েছে, এটাকেও ইজিলি খোলা যায়। এই যে এটাও প্যাচ, জাস্ট এটাও স্ক্রু টাইপ প্যাচ, এটাকেও খোলা গেল। এবং এইটা সিম্পলি এখানে ভালো করে দেখুন, এইরকম জায়গাতে একটা লক রয়েছে। এই লকের কাছে এসে আমাকে এই যে জায়গাটি রয়েছে, এখানে এই ছিদ্রটা আর এই ছিদ্রটা সরাসরি এই ছিদ্র মিলিয়ে দিতে হবে আমাকে। বেশ, এইভাবে মিলিয়ে দিলাম। এই ছিদ্রই পুরোপুরি সেট করে গেল। তো এই ছিদ্র পুরোপুরি সেট করে গেল। এখন আমার কাজ হচ্ছে এই যে এটা রয়েছে, এটা দিয়ে আমাকে এটাকে জাস্ট এটাকে সেট করে দিতে হবে। একটু বেশি করে টাইট করব, কারণ এটা খুলে যাওয়ার ভয় যাতে না থাকে। ব্যাস, খুব সিম্পলি এটাকে করে নিলাম টাইট। এবার আমার কাজ হচ্ছে ব্লেডটাকে দেওয়া। ব্লেড, এই যে ব্লেডটা দেখতে পাচ্ছেন, এই ব্লেডটা এখন কি করতে হবে ভালো করে দেখুন। অবশ্যই ব্লেডের যে লকটা দেখতে পাচ্ছেন, এই লকে যে ছিদ্রটা রয়েছে, ঠিক এরকম জায়গাতে ব্লেডের কাছে এইরকম একটা জায়গা দেখতে পাবেন। সো আমাকে এইভাবে রেখে এটাকে জাস্ট এইভাবে পুশ করে দিতে হবে, তাহলে খুব সহজে ব্লেডটা কিন্তু সেট হয়ে গেল। এবং এর পাশে যে ব্লেডের ছোট জায়গাটা ছিল, সেটা এখান থেকে আমাকে এইভাবে এটাকে, এখানে যে ছোট্ট একটা নাট বল্টু রয়েছে, এই নাট বল্টুটা ইজিলি আপনি হাত দিয়ে টাইট করে দিতে পারেন।
তো এটাকে আমাকে সিম্পলি হাত দিয়ে টাইট করে দিতে হবে। একটু সময় লাগবে টাইট হতে। ওকে, সিম্পলি এইটা হাত দিয়ে এইভাবে ঘুরিয়ে টাইট করা যাবে। ওকে, তো সিম্পলি এটাকে আমি জাস্ট হাত দিয়ে একটু বেশি করে টাইট করে দেবো, তা নাহলে খুলে যাওয়ার ভয় থাকে। তো এটাকে আমাকে কি করতে হবে, পাকাটাকে হাত দিয়ে একটু ধরতে হবে, ধরার পর এটাকে আমাকে একটু বেশি করে টাইট দিয়ে দিতে হবে। ব্যাস, দারুণ সেট আপ। এই যে এখন এটা রেডি। আর একটা জিনিস বাকি থাকছে, সেটা কি, সেটা হচ্ছে এর লকটা লাগানো। আর একটা জিনিস বাকি থাকছে এর লক লাগানো, এবং এখানে একটা লোগোটা বসবে, লোগো। সো এখন লোগোটা লাগাবো আমি। আরও একটা ছোট্ট প্যাকেট আছে। এই ছোট্ট প্যাকেটে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্র্যান্ডিং রয়েছে এবং কিছু ইউজার ম্যানুয়াল এখানে রয়েছে। তো এটা এখানে আমি বের করবো। ইউজার ম্যানুয়াল কী করে এটাকে সেট করতে হয় দেওয়া আছে, দরকার নেই, সেট তো আমাদের হয়ে গেছে। এখন এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড। দিস ইজ ওয়ারেন্টি কার্ড। এটাই 1 বছরের ওয়ারেন্টি আছে ফ্যানটা। এবার আমাকে কী করতে হবে, এখানে ছোট যে ব্র্যান্ডিংটা রয়েছে, ব্র্যান্ডিংটাকে আমাকে ওপেন করতে হবে। ব্র্যান্ডিংটা ওপেন করে নিলাম। ওকে, এবার আমাকে কি করতে হবে, ব্র্যান্ডিংটা মোটামুটি এই দিকটা নিচে রাখার চেষ্টা করবেন, নিচে রাখার, তাহলে ভালো লাগবে দেখতে। সো জাস্ট এইরকম করে এই ব্র্যান্ডিংটা এইখানে পুশ করে দিলেই অটোমেটিক আটকে যাবে। তো এখানে আমি এবার ব্র্যান্ডিংটাকে আটকানোর চেষ্টা করবো। ব্যাস, খুব সিম্পলি এটা আটকে গেল, এবং এসএসসির যে ব্র্যান্ডিং সেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। আর এখানে একটা জিনিস রয়েছে, এটা হচ্ছে লক অসিলেশনের, এদিক ওদিক যে ঘুরবে, এই ঘোরার অসিলেশন লকটা এখানে রয়েছে। এটা রয়েছে পিছনের দিকে। তো পিছনে ঠিক এরকম জায়গাতে অসিলেশন লক রয়েছে। এটা আপনি এখানে, এটারও প্যাচ রয়েছে। তো এটা আপনারা জোর করে পুশ করতে চাইবেন না। এটা আপনি এখানে দিয়ে, এটা দেওয়ার পর এখানে একটা জায়গা থাকবে। ওকে, তো এইটা জাস্ট এইভাবে আপনাকে লকটা ঘুরিয়ে পেঁচিয়ে দিতে হবে। সবগুলোই লক সিস্টেম, এবং ইজিলি এটাকে আপনি কিন্তু সেট আপ করতে পারছেন কোনো রকম হেজিটেশন ছাড়াই, কোনো নাট বল্টু বা কোনো রকম নাট ছাড়াই। এটাকে তুলতে পারবেন, এটাকে নামাতে পারবেন এইভাবে। তো যাই হোক, এটা গেল এই সেট আপের মধ্যে গেল। আরও একটা ছোট নাট রয়েছে। এই নাটটা, এই যে স্ক্রুটা কোথায় লাগবে বলুন তো? স্ক্রুটা একদম পিছনের দিকে, এইখানে, এটা যদি খুলে না যায় তার জন্য স্ক্রুটাকে এখানে দেবেন। আমি প্রথম অবস্থায় স্ক্রুটা খুঁজে পাচ্ছিলাম না, তো দিস ইজ সেকেন্ড টাইম, দ্যাটস ওয়াই নো প্রবলেম, আমার কাছে কোনো সমস্যা হয়নি। তো স্ক্রুটা এখান থেকে সিম্পলি আমি টাইট করে দেবো, তাহলে পেডেস্টাল যেটা রাখার জায়গা, বেঞ্চ, সেটা ঠিক জায়গায় থেকে যাবে। ওকে, এইবার মোটামুটি স্ট্যান্ড রেডি হয়ে গেল। স্ট্যান্ড রেডি, ফ্যান রেডি। এবার একটাই কাজ, সেটা হচ্ছে এইটাকে এর গলাতে পরিয়ে দেওয়া। ব্যাস, তাহলেই আমার কাজ সমাপ্ত হয়ে যাবে। এখন কাজ হচ্ছে এটাকে এভাবে পরিয়ে দেওয়া। ওকে, তো এখন আমি এটাকে পরিয়ে দেবো, এবং এখানে এটাকে আমি কোলে রাখি। কোলে রেখে এটাকে আমি টাইট করে দেবো। আপনারা অবশ্যই দেখবেন যে এখানকার দুটি জায়গা, দুটি যে ক্ষেত্র রয়েছে, স্লট রয়েছে, সেই স্লটে যেন পড়ে, এবং এখান থেকে এই যে নাটটা রয়েছে, এখানকার স্ক্রুটা একটু টাইট করে দিলেই আপনি ইজিলি এই ফ্যানটাকে সেট আপ করতে পারবেন। তো একবার দেখে নিই ঠিকঠাক আছে কি না, উপর নিচ। ওকে, এবার এখন পুরোপুরি ফুল সেট আপ রেডি। এখন ফ্যানটা চলার জন্য প্রস্তুত। তো এখানে আমি পেডেস্টাল রক সেট আপ করলাম। এখানে 1 2 3 4 লক সেট আপ রয়েছে। এখানে রয়েছে আপ অ্যান্ড ডাউন অসিলেশন সিস্টেম। ব্যাস, এবার ফ্যান পুরোপুরি রেডি। সো এখন আমি ফ্যানটাকে চালিয়ে চেক করব কেমন চলছে। সো লেটস গো। নাও সিম্পলি ইটস রেডি টু রান। এখন এটা প্রস্তুত চলার জন্য। দিস ইজ 0 0, this is 0 and 1 for first speed, 2 for second speed and 3 for third speed. এখানে স্পিডগুলো দেখতে পাচ্ছেন, একটা ব্র্যান্ডিং রয়েছে। আর ইটস নাও রেডি টু রান। ACC
It's really very cool and attractive fan, and you can easily run it without low voltage. And the high voltage, if you run it, you will get a lot of oscillation system and a lot of power, a lot of air. Okay, so now এখন আমরা এটাকে চালানোর চেষ্টা করব। সো দেখুন কত সুন্দর ডিজাইন। চলুন চেক করা যাক এর স্পিড কতখানা এবং এর অসিলেশন সিস্টেম কতটা স্ট্রং। আজকের ভিডিও এখানে শেষ। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সকলে ভালো থাকবেন। হাবিজ ডায়েরিতে অলরেডি যারা জুড়ে আছেন অনেক অনেক ধন্যবাদ।